এখন মাছ ধরার টোপ বানাবো। পাউরুটির লাল অংশটা ফেলে দিছি, এটা আগে করে রাখছি। আর পাউরুটিটা এভাবে গুঁড়া করে নিতে হয়, গুঁড়া করে নিয়েছি এই জায়গায়। এবার দিব হচ্ছে পিঁপড়ার ডিম। পিঁপড়ার ডিম বেশি দেওয়া যাবে না, বেশি দিলে নরম হয়ে যেতে পারে। সাদা অংশ ডিমের কোষটা দিতে হবে। এর ভিতরে চালের গুঁড়ো দিব, চালের গুঁড়ো। হয়ে গেল আমাদের টোপ বানানো। ভিডিও না করার কিছু ভিডিও মাছ ধরা লাগবো না, ভিডিও না এই ছোটে মাগর হয়েছে না?
কেসা মাগুর কত বড় কই না মাগুর কসা মাগুর ছাড়ান কাটা খায় না আমার তো জিওল মাছের কাটা খায় নিমনে কত কষ্ট করলাম দুইটি সেলাই লাগেছে কাইটি বাইর করেছি